Assalamualaikum, hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, এই ব্যাপারটা নিয়ে কথা বলতে একটু কষ্টও লাগতেছে, একটু হাসিও লাগতেছে, দুঃখ কান্না হাসি সবকিছুতে একদম ভরপুর। আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার এবং আমরা যারা রেগুলার বাইক চালায় আসতেছি আমাদের জন্য খুব বিরক্তিকর একটা ব্যাপার। আর সেই ব্যাপারটা হচ্ছে ব্রেক ইন পিরিয়ড। ব্রেক ইন পিরিয়ড নিয়ে বেশ কিছু ভিডিওতে অনেক কিছু আমি বলছি, কিন্তু একটা ভিডিওর মধ্যে একদম ফুল ব্যাপারটা কখনোই আমার বলা হয় নাই। আর আজকে ঘরে দাঁড়ায় এই যে সব কথা বলবো তা না, ব্রেক ইন পিরিয়ডটা আমার ওই বাইকটার মানতে হইতেছে আমারও তো মাত্র মনে হয় 17 না 18 কিলো নাকি 27 কিলো চলছে, আমার ঠিক খেয়ালও নাই। এই জন্য সকালে বা রাতে বের করে আমার এটা চালানো ছাড়া কোনো গতি নাই। তা আজকে ও বের হবো কিছুক্ষণ পর, এখন মোটামুটি মাঝরাতের মতোই, অ্যান্ড একা একাই বের হবো, একা একাই ঘুরবো। আর আপনাদের সাথে ঠিক করছে যে ব্রেক ইন পিরিয়ড নিয়ে ছোট্ট খাট্টো ভাবে একটু আলাপ করবো। এইটা ইম্পর্টেন্ট, এটার একটা ছোট্ট আইডিয়া আপনাদের দিই যে এটা কেন ইম্পর্টেন্ট। কারণ একটা নতুন রাইডার যখন বাইকটা কিনে তখন বাইকের চাকা থেকে শুরু করে একদম হ্যান্ডেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস নতুন, প্রত্যেকটা নাট বোল্ট এগুলা টাইট দেওয়া হয়েছে নতুন করে, অ্যান্ড এইগুলা আসলে মেনটেন করার দরকার আছে। কারণ কোনটা কখন কি হয় এবং চাকা স্লিপ করতে পারে, মেশিনেরও একটা ব্যাপার আছে। ও একটা সার্টেন টাইম পর্যন্ত ওর সময় লাগে একদম ফিট ফাট হওয়ার জন্য, রেডি হওয়ার জন্য। আমরা যেমন ছোটবেলায় একটু হাঁটা শিখতে সময় লাগে না, যখন প্রথম দৌড়টা দেই বাবা মা অনেক খুশি হয়, ঠিক ওইরকম ব্রেক ইন পিরিয়ড বাইক বা যাই হোক এই ধরনের মেশিনারিজ যেগুলো আছে এগুলার ওইরকম একটা ব্যাপার, একটা সময় লাগে ওর নির্দিষ্ট পরিমাণ শক্তিটা অর্জন করতে, এবং তারপর যখন দৌড় দেয় তখন আপনিও খুশি হবেন। শুধু তাই না, আমি আমাদের জন্য বিরক্তিকর এই জন্যই বললাম কারণ এটাকে আমার এখন এইভাবে চালায় চালায় এটার সাথে অভ্যস্ত হইতেছে, কিন্তু এই বাইকগুলোর সাথে আমি অলরেডি চালায় অভ্যস্ত। কিন্তু একটা নতুন রাইডার যখন বাইকটা ধরবে প্রথম 1 থেকে 2000 কিলো যদি ওটার ব্রেক ইন পিরিয়ড মেনে ওটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে তাহলে নিজের বডির ব্রেক ইন পিরিয়ডটাও কিন্তু পার হয়ে যায়। এখন ব্রেক ইন পিরিয়ড নিয়ে আমি কথা বলতে আসার আরেকটা কারণ আছে, কারণ ব্রেক ইন পিরিয়ড নিয়ে বেশ কিছু মানুষ কিছু ভুল তথ্য দিয়ে আসতেছে, এবং আমি যখন ব্রেক ইন পিরিয়ড নিয়ে ভিডিও দেখা শুরু করলাম গত 2 দিন যে একটু আইডিয়া নেই, এবং আমি দেখলাম যে এমন সূক্ষ্ম ভুল ইনফরমেশন দিতেছে, হয়তোবা এটার পেছনে ভালো কোনো উদ্দেশ্য আছে। মানে আমি বলতেছি যে হ্যাঁ, মানুষ হয়তো এইভাবে বুঝাইতেছে যাতে অ্যাক্সিডেন্ট কেউ না করে বা নতুন রাইডাররা যাতে খুব উত্তেজিত হয়ে জোরে না চালায়, এই কারণে ইনফরমেশন গুলো দিতেছে। কিন্তু আমার কথা হলো একটা অভিজ্ঞ লোক তো এগুলা শুনলে হাসবে, তাই না? মানে রং ইনফরমেশন দেওয়া তো অবশ্যই উচিত না। তবে আজকের ভিডিওতে আমি ততটুকুই বলবো যতটুকু আমি জানি, অ্যান্ড আমি যে একদম সব জানতা শমশের তা কিন্তু না। যদি আমার চেয়ে ভালো কেউ জানে বা অভিজ্ঞ যারা আছে তাদের কাছ থেকেও মতামত নিতে পারেন এবং আমার এই ব্যাপারগুলো তাদের সাথে শেয়ার করতে পারেন। যদি দেখেন যে ব্যাটে বলে মিলে গেছে তাহলে তো ওকে। আর আমি যে সবসময় একদম রাইট বলি আমি এটা বলবো না, কারণ মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হইতে পারে। তাহলে চলেন আরটিআর চালাই আজকে, অ্যান্ড ব্রেক ইন পিরিয়ড নিয়ে একটু আড্ডা টাড্ডা দিই। আর আমার তো ডেইলি লাইফ ব্লগ ভাই, দেখবেন এর মধ্যে আরো কত কিছু বের হয়ে যায়। তাহলে ঘরের কথা বাদ দিই, চলেন রাইডে যাই। ওকে, ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। 29.2 কিলোমিটার চলছে বাইকটা, 27 ছিল সম্ভবত। বাসা থেকে এই পর্যন্ত আসতে আসতে এতটুকু হয়েছে। অ্যান্ড আমার বাইকে প্রথমে কেনার পরে 1 লিটার তেল ঢুকাইলাম, অ্যান্ড দেন মনে হয় 11 লিটারের মতো ঢুকলো। তাহলে 1 লিটারের বেশি তো খরচ হয়েই গেছে। অ্যান্ড আমি অকটেন বুস্টার ইউজ করি রেগুলার, এবং কোনো কোম্পানি প্রমোট করতেছি না আসলে, এটা আমি ইউজ করি এই জন্য আপনাদেরকে বলতেছি। অ্যান্ড যেহেতু 11 মতো লিটার আছে এটার মধ্যে, সেহেতু একবার এটা দিয়ে দিই। কারণ আমাদের দেশে যে তেলগুলো আমরা পাইতেছি ওগুলা কি অবস্থা, কি তেল যে পাইতেছি ভাই, কি আর বলবো। এই ব্যাপারে আর নাই বললাম, ঠেলে দেই। হ্যাঁ, 11 লিটারের মতোই আছে। অ্যান্ড এই ডাব্বাটা আমি ব্যাগে রেখে দিই, কারণ এখানে ফালানোর মতো একটা ডাস্টবিন আছে। ওকে, ডাস্টবিনে ফালাই। ওকে, তাহলে আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো ব্রেক ইন পিরিয়ড, অ্যান্ড এটার ব্যাপারে ডিটেল আলাপ আজকে আপনাদের সাথে করব। বাহ, বাইকটার এমনি দেখতে যতটা ছোট লাগে আমার তুলনায় একটু বড়ই আসলে। ওকে, তাহলে রাইড করতে করতে কথা বলি, অ্যান্ড কিলোমিটারও বাড়াইতে থাকি। আর আমি একটু চোর ভাবে চালাইতেছি, কারণ হচ্ছে বাইকের এখনো নাম্বার পাই নাই। এই বাইকটা আমি যার কাছ থেকে হ্যান্ড ওভার নেই, মানে বাইকটা যে আমাকে সেট আপ করে দেয়, সব অ্যাডজাস্ট করে দেয়, সে আমার পরিচয় কিছুই জানে না। আমি যে আগে বাইক চালাইতাম না চালাইতাম কিছুই সে জানে না, এবং সে আমাকে যে জিনিসটা বুঝায় বলছে যে ভাইয়া প্রথম 1000 কিলোমিটার বাইকটা চালাবেন একা। অ্যান্ড ওকে ফাইন, আমি বললাম ঠিক আছে। অ্যান্ড তারপরে 2000 কিলোমিটার পর্যন্ত বাইকটার RPM 5000-এর উপরে না তুলতে বলছে।
ওকে, এটার সাথে আমি অ্যাগ্রি, কিন্তু আমি রিসেন্ট একটা কথা শুনে হাসছি, রীতিমতো হাসছি। কারণ হচ্ছে সে বলতেছে বাইকের স্পিড 50-এর উপরে তোলা যাবে না। এখন এই সমস্ত বাইক আপনি যদি 5th গিয়ারে থাকেন 5000 RPM এ 60, 70, 75 পর্যন্ত চলে যায়। তো সেইখানে এইটা 50-এ, মানে এটা একটা ভুল ধারণা মানুষকে দিয়ে বিভ্রান্ত কিভাবে করতেছে দেখেন। আমি যদি 2 গিয়ার বা 3 গিয়ারেই 50 উঠানোর ট্রাই করি, সেক্ষেত্রে তো আমার বাইকের ইঞ্জিনের অবস্থা 12টা বেজে যাবে, তাই না? কারণ প্রচুর থ্রটল করতে হবে তখন। অ্যান্ড আরেকটা ব্যাপার নিয়ে আমারও একটু কনফিউশন আছে। আচ্ছা, আমি এই রোডটাতেই থাকি, এখানে একটু আলো আছে। কনফিউশনের ব্যাপার হচ্ছে অনেকে বলে RPM লক। যেমন আমাদের এটা দেখবেন যে স্পিড ব্রেকার পার হওয়ার পরে দেখবেন যে 5000 যখন পার হবে তখন আমার এখানে একটা লাল বাতি জ্বলবে এখানে। আচ্ছা, 5 পার হয়েছে আর লাল বাতি জ্বলে গেছে। এটা আমি দিয়ে রাখছি 5-এ, যাতে আমি অন্যদিকে তাকায় থাকলে ওই লাল বাতিটা আমার চোখে পড়ে যে হ্যাঁ আমার আমার লিমিট ওভার হয়ে যাইতেছে, আমার এখন গিয়ার শিফট করে পরবর্তী গিয়ারে যাইতে হবে। অ্যান্ড এইটা নিয়েও একটা আছে কনফিউশন। অনেকে বলতেছে 4000 বা 5000 এটাকে লক করে রাখা হয়েছে। অ্যান্ড যদি লক করে রাখা হয় তাহলে তো আমি 5-এর উপরে তুলতেই পারতাম না, কিন্তু আমি চাইলে তুলতে পারবো। এটা জাস্ট একটা সিগন্যাল, এটা আপনি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এই সেটিংসটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই, খুব ইজি একটা সেটিংস। আমি আসলে জানি না গোপ্রোতে এই লাইটটা এত বাজে লাইট, এটা গোপ্রোতে বোঝা যাবে কি না, কিছুটা মনে হয় বোঝা যায়। আমি যদি এইখানের সুইচটা চাপ দিয়ে ধরে রাখি, সম্ভবত 6 সেকেন্ড বা 4 সেকেন্ড, 1 2 3 4 5 6 4এই হয়ে গেছে না? ক্লক মোড আসবে, তারপর আসবে RPM সেটিং। অ্যান্ড তারপর যদি আমি এটা চাপ দিই, দেখেন আমি 5-এ দিয়ে রাখছি এবং এটা আমি চাইলে বাড়াইতে পারবো। এভাবে দেখা যায় কি না আমি বলি, যদি না দেখা যায় 7 আছে, 8 আছে, 9 আছে, 10 আছে, 11 অ্যান্ড 12 পর্যন্ত। অ্যান্ড সবচেয়ে কম হচ্ছে 1 পর্যন্ত। আমি একেও এটাকে আয়না রাখতে পারবো যে 1000-এ উঠলেই এই লাল বাতিটা জ্বলে উঠবে। তা আমি আবার আগের সেটিংয়ে চলে যাই, 5-এর জায়গায় রাখি। ওকে, এটা দিয়ে আমি আবার বের হয়ে গেলাম। অ্যান্ড এটা কোনো লকটক কিছু না ভাই, এটা একটা জাস্ট ইন্ডিকেটর, আপনাকে ইন্ডিকেট করবে যে আপনি গিয়ার শিফট করেন। এটা গিয়ার শিফট ইন্ডিকেটর বলতে পারেন। এটাকে কোনোভাবেই RPM লক বলা যায় না। ওইভাবে RPM লক থাকতে হয়তো 11000-এ যা লক থাকে যে সমস্ত বাইকে, কিছু বাইকে RPM লক থাকে না, সেই সমস্ত বাইকে মানে আপনি একদম 12000 পর্যন্ত তুলতে পারবেন। তো ওই লক আর এই লক, এটারে এরকম ভুয়া মানে নিউজগুলো দেওয়া আমি মনে করি না কোনোভাবেই ঠিক। ওকে, এই টপিকে বেশি কথা বলছি, এটা এখন বাদ। এবার আসি হচ্ছে আপনি 1000 কিলোমিটার পর্যন্ত একজন চালাবেন, পিলিয়ন নিয়ে চালাবেন না, এই ব্যাপারটা। এখন আমার বাইকে আমি এটা মেনটেন করব, কিন্তু আপনারা এখন বলতেই পারেন যারা আমার রেগুলার ভিউয়ার, যে সঞ্চয় ভাইয়ের হর্নেটটা যখন কিনতে যাই তখন ওইটাতে কেন আমরা 2 জন চড়ে আসছিলাম এবং আমিই রাইড করছিলাম, সঞ্চয় ভাই ছিল আমার পেছনে, এবং সঞ্চয় ভাই মোটামুটি আমার চেয়েই হ্যাভি একটা মানুষ, আমার চেয়ে হ্যাভি। তো সেইখানে আমি কেন চালাইলাম? এখন ভাই 2 জন চালাইলে যে খুব বেশি ক্ষতি হয়ে যায় তা না, মানলে ভালো, না মানলে যে খুব ক্ষতি হয়ে যায় তা না। তবে প্রথম 2 বার ইঞ্জিন অয়েল চেঞ্জ পর্যন্ত, আমার ইঞ্জিন অয়েল চেঞ্জের মেথডটাও বলি, আমি ফার্স্টে 300 কিলোতে একবার ফেলে দিব, অ্যান্ড দেন তারপরে হয়তো 500 বা 550তে একবার ফেলে দিব। অ্যান্ড থার্ড থেকে আমি আর অত বেশি কিছু হয়তো মানবো না, ওই 2 জন উঠা এগুলা মানবো না। তবে প্রথম 2 বার ইঞ্জিন অয়েল চেঞ্জ পর্যন্ত আমি একা চালানোর ট্রাই করব। এবং এর মানে এই না যে আপনি যদি এর মধ্যে 2 জন উঠেন একদম মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তা না। উঠানো যায়, তবে মানতে পারলে ভালো আর কি। কারণ এমনও দেখছি যে আমাকে বলছে ব্রেক ইন পিরিয়ড হারে মানছি, কিন্তু তার বাইকে 2000 কিলো হয় নাই, গিয়ার শিফটিং এ প্রবলেম হইতেছে, এই সেই হাবিজাবি। আর এগুলা ইলেকট্রনিক জিনিস, এগুলা কারটা কখন কি কারণে ঝামেলা হবে আসলে এটা বলা মুশকিল। এটা আসলে কি বলবো, এটা হয় অনেক সময় অনেক রকম প্রবলেম হয়, মানলেও হয়, আবার অনেকের দেখবেন না মানলেও কিছু হয় না। আর এই সমস্ত 150 সিসি বাইক নিয়ে এত বেশি মাথা ঘামানোরও কিছু নাই। আমরা অনেক সময় এগুলাকে একদম সুপার বাইক ভাইবা ফেলি, যে এটা না জানি কি এই হইলে ওই হবে, ওই হইলে সেই হবে, ওরকম কিছুই না। তবে হ্যাঁ, 150 সিসি হোক আর 100 সিসি হোক, প্রত্যেকটা বাইক হচ্ছে একটা ইমোশন। তা আমার বাইক আমার কাছে একটা ইমোশন। এটা একটা ছোট্ট দাগ পড়লে আমার যেরকম লাগবে, এটার একটা ক্ষতি হইলে বড়, সেটাও আমার ঠিক ওরকমই লাগবে। এই কারণে অবশ্যই যত্ন করে ব্রেক ইন পিরিয়ডটা পার করা উচিত। অ্যান্ড আপনার বডিরও একটা ব্রেক ইন পিরিয়ড আছে। যারা নতুন তাদের জন্য বলবো যে আপনিও বাইকের সাথে ওই টাইমটার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবেন। এই আসলে ব্রেক ইন পিরিয়ড, এর চেয়ে বেশি কিছু না। ইঞ্জিন অয়েলটা একটু ঠিকঠাক মতো চেঞ্জ, অ্যান্ড প্রথম দিকে যখন 4-5 বার ইঞ্জিন অয়েল সাথে ফিল্টারটাও ফেলে দেওয়া ভালো। ভাই 70-80-100 টাকা একটা ফিল্টারের দাম,
এটা নিয়ে ওই যে 2 বারের পরে ফেলবো বা 3 নাম্বার বার ইঞ্জিন অয়েলের পরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় ফেলবো, এত কাহিনী কিচ্ছা করার দরকার কি ভাই? এত টাকা দিয়ে বাইক কিনতে পারছেন, 100 টাকার একটা ফিল্টার না হয় চেঞ্জ করলেন। ওকে, আমার কিলোমিটার বাড়াইতে হবে, এবার একটু ঘুরি। অ্যান্ড আর কিছু মনে পড়লে তো আমি আসি আপনাদের সাথে, যখন তখন আবার ক্যামেরা অন করে আবার আপনাদের কাছে চলে আসবো। আচ্ছা, আগেই তো বের হয়েছে, আমার পকেটে একটা বিশাল লিস্ট ছিল, একটু বেআইনি কাজ করি, মেন রোডে উঠি অ্যান্ড দেখি ওই ওষুধগুলো নিয়ে ফেলতে পারি কিনা, আর এর মধ্যে দেখি আর কিছু মনে পড়ে কিনা। যেটা বলতেছিলাম যে আরো কিছু মনে পড়লে আবার আসবো, ঠিকই একটা জিনিস মনে পড়ছে, বাইকের টায়ার, বাইকের ব্রেক প্যাড অ্যান্ড ইঞ্জিন অয়েল সব কিছুর একটা ব্রেক ইন পিরিয়ড আছে। এটা রিয়েল পারফরমেন্সটা আসার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ কিলোমিটার চলতে হয়। অ্যান্ড এটার একটা লিস্ট আমি করে এরপরে কোনো ভিডিওতে দিয়ে দিব, এখন আমার মনে পড়তেছে না সব, কারণ ইঞ্জিন অয়েল ঢালার পরেও কিন্তু সাথে সাথে যে আপনি একদম আসল পারফরমেন্সটা পাবেন তা না, এটার জন্য একটা সময় আপনার পার করতে হবে। এই হলো ব্যাপার। অনেক নীতি কথা বলছি, এবার একটু নীতিকর্ম করি। নীতিকর্ম মানে হচ্ছে, মার কিছু ওষুধ ছিল, দোকান বন্ধ হয় অবস্থা, ঘড়িও পরি নাই ভুলে, কয়টা বাজে দেখি, টাইম হচ্ছে 10টা 48। বাহ, ভালো সময় আসছি। অ্যান্ড ওষুধগুলো নিয়ে তারপরে আবার আপনাদের সাথে অ্যাড হইতেছি। আসসালামু আলাইকুম। গতকাল মাওয়া যাওয়ার কারণে ময়লা হয়েছে ব্ল্যাক ক্যাটটা, আর আজকে এটা এখন নোংরা করতেছি। আজকে রাতে দুইটার একসাথে গোসল দিব। এই যে 2 বাচ্চারে যেমন 2 ভাই বোনরে ছোটবেলায় একসাথে গোসল দেয় বাবা মা, ওরকম আজকে আমি আমার এই 2 বাচ্চারে একসাথে গোসল দিব। সঞ্চয় ভাইয়ের একটা কথা দিয়ে ভিডিও শেষ করি। সঞ্চয় ভাই একটা কথা বলে যে ব্রেক ইন পিরিয়ড হচ্ছে আপনার সাথে আপনার বাইকের একটা সম্পর্ক স্থাপনের একটা সময়। অ্যান্ড এটা আমি মানি যে ব্রেক ইন পিরিয়ড হচ্ছে একটা বাইকের সাথে একটা বাইকের মালিকের মানে সম্পর্কটা করার জন্য যে টাইমটা ওইটা, অ্যান্ড তারপরে ইচ্ছা মতো চালান। আর অবশ্যই সেফ চালাইতে হবে, কারণ অ্যাক্সিডেন্ট করলে ক্ষতি শুধুমাত্র আপনার হবে, অন্য কারো না। এক একজন এক এক রকম কথা বলবে, আস্তে চালাও কেন, তুমি পারো না, এই না সেই না, বাট ক্ষতি হইলে শুধু আপনারই হবে। আচ্ছা, বৃষ্টির পরিমাণ ভালোই নামছে, আমার একটা শেল্টারে চলে যেতে হবে। তাহলে এই ছিল আসলে একটা ব্রেক ইন পিরিয়ড নিয়ে একটু কথাবার্তা বলা, এতটুকুর জন্য এই ভিডিওটা আজকে অন করছিলাম। অ্যান্ড শাহেদ আসলে আড্ডা দিয়ে বাসায় চলে যাব, কারণ বৃষ্টিতে এমনিতেই আমার কাশি, তার মধ্যে ভিজলে খবর আছে। তাহলে যদি আজকের ভিডিওতে কোনো ইনফরমেশন আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। দেখা হবে আবার সামনের ভিডিওতে। আর যতক্ষণ ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো সুস্থ এবং করতে থাকবো চিল ব্রো। ওরে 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 জ্যাম, চিল শেষ, জ্যাম আর জ্যাম এখন এখানে। Check the mic and make sure it sound right, boys. It sound right, boys.